হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই ভালো মানের একটা খুবই পরিচিত ভালো মান অ্যান্ড ভালো কোম্পানি, মেড ইন পাকিস্তান কোম্পানি পাক পারওয়াজের ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, খুবই পরিচিত ব্র্যান্ড পাক পারওয়াজের ফ্যান নিয়ে আসলাম, তাও আবার 3 পাকার মধ্যে 2022-এর নতুন মডেল। সবাই বলতেছিল যে ভাই 4 পাকা থেকে অনেক, ভাই 4 পাকের, হ্যাঁ 4 পাকা তো নেন, 3 পাকার মধ্যে রাজকীয় ভাব নিয়ে আসলো পাক পারওয়াজ ফ্যান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে 100% কপার। 100% কপারের জন্য পেয়ে যাবেন 3 পাকার মধ্যে ডিজাইনেবলের সিলিং ফ্যান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে আপনার, আমি দুইটা মডেলের দিকে দুইটা কালার আছে একই মডেল, আর এটা হচ্ছে আলাদা মডেল। আমি একটা মডেল নামটাকে বলে দিচ্ছি, এটা হচ্ছে বিনটাস। এটার মডেল নাম্বার হচ্ছে বিনটাস। এই যে আপনার এই যে বিনটাস, আর এটা হচ্ছে অ্যান্সর। এই দুইটা মডেল হচ্ছে এই যেটা অ্যান্সর। দুইটা কালার হয়, একটা কফি কালার, একটা কাঠ কালার। মানে 2022-এর মধ্যে এত সুন্দর 3টা ফ্যান নিয়ে আসলাম যে আপনার 3 পাকার মধ্যে ডিজাইনেবল ফ্যান। আর সবচেয়ে বড় কথা দেখেন একটা জিনিস, এটা কিন্তু 56 বডি, প্রত্যেকটা কিন্তু আপনার 56। এই যে দেখেন পাক পারওয়াজ সিলিং ফ্যান। এই যে আমাদের যে দেখেন 1967 সন থেকে সব দেশে ইম্পোর্ট হচ্ছে, আমাদের বাংলাদেশে দেখেন, আরেকটা কথা হচ্ছে দেখেন এদিকে সবচেয়ে বড় কথা যে কতটা 100% কপার। এই যে পুরো 100% কপার মোটরটা বিগ মোটর, যেটাকে বলে যে বড় মোটরের মধ্যে আপনার সবচেয়ে সুন্দর একটা ফ্যান, 3 পাকার মধ্যে, মানে রাজকীয় একটা ফ্যান। আরেকটা জিনিস হচ্ছে আপনার এনার্জি সেভিং। মানে পাক পারওয়াজের একটা গুণ আছে, এই গুণটাই সবচেয়ে বড় কথা। এই যে দেখেন, এই যে 100% এনার্জি সেভিং, মানে বিলটা ফ্যান সারাদিন ঘুরান সমস্যা নেই, মোটর গরম হবে না, আর বিল হবে কম। আর এর পাখাগুলো আমি দেখাই আপনাদেরকে আজকে। এই যে দেখেন, এই যে পাখাটা দেখেন, ফুল পাখাটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম পাখা। যে পাখাতে আপনার জং ধরবে না, মোচা পড়বে না, প্রত্যেকটা পাখা। এই যে প্রত্যেকটা পাখা ধরেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, মানে এতটা সুন্দর একটা ফ্যান 3 পাকার মধ্যে। যে কালার হচ্ছে আপনার, এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন যখন কালারটা আপনার 3 পাকার মধ্যে ধরবেন তখন দেখবেন কতটা সুন্দর। মানে ঘরের ড্রয়িং রুমের মধ্যে, বেডরুমের মধ্যে যদি ইউজ করেন সেক্ষেত্রে মানে এত সুন্দর লাগবে যে বলার মতো না। সবচেয়ে বড় কথা এই যে এদিকে আরেকটা, এটার পাখাটা হচ্ছে যে এটা ভেন্টিসের মডেলের যে পাখা। অনেকে বলে যে ভাই সুনীল ভাই সবসময় তো ডিজাইন দেখেন, বডিতে ডিজাইন থাকবে কিন্তু পাখাতে স্প্লিন থাকবে, মানে কোনো ডিজাইন নেই। আরেকটা দেখেন আপনার পাখাটা, ফুল পাখাটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম পাখা। যে পাখাতে আপনার জং ধরবে না, মরিচা পড়বে না, কতটা সুন্দর দেখেন পাখাটা, কিন্তু দেখতেও সুন্দর। এদিক দিয়ে বের হয়ে এদিক দিয়ে চাক্কু পাখার মতন চলে আসছে এটা। আর এটা দেখেন কতটা, দেখেন এটা হচ্ছে আপনার এদিক দিয়ে চড়া দিয়ে, এই যে চড়া দিয়ে আপনার এদিক দিয়ে 4 কোণাচ্চা পাখা। মানে এই পাখাগুলোতে হয় একটা পাখাটা যেমন ফুল পাখাটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে আপনার জং ধরবে না, মরিচা পড়বে না। আর এটা হচ্ছে কাঠ কালার মধ্যে, খুবই চমৎকার একটা ফ্যান 3 পাখার মধ্যে। আর এটা হচ্ছে আপনার কারো কাজ করা যায়, এটা হচ্ছে কারো কাজ করা। সাইড দিয়ে আপনার বর্ডারটা দেখেন কতটা সুন্দর, যখন ফ্যানটা ঘুরবে এতটা সুন্দর লাগবে। মানে 2022-এর সবচেয়ে মানে রাজকীয় ভাব হচ্ছে 3 পাকার মধ্যে। 4 পাকা তো ছিলই, এর মধ্যে আবার 3 পাকা পাক পারওয়াজ নিয়ে আসলো। এই যে দেখেন 100% কপার। এই যে দেখেন মেড ইন পাকিস্তান। এই যে দেখেন মেড ইন পাকিস্তান, প্রত্যেকটা মেড ইন পাকিস্তান, এনার্জি সেভিং আপনার সিলিং ফ্যান। আরেকটা জিনিস হচ্ছে আপনাদের, যেমন একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, পাকিস্তান কীভাবে অরিজিনালটা কীভাবে দেখবেন। আরেকটা আমি আরপিএম ড্রয়ারটা আপনাদেরকে বলে দিচ্ছি। এদিকে আসেন, এই যে দেখেন আপনার, এই যে 340 আরপিএম। এই যে দেখেন আপনি, এটা হচ্ছে মাত্র আপনার বিদ্যুৎ বিলটা কমা আসার কারণ হচ্ছে মাত্র 75 ওয়াট। এটা ওয়াট খাবে মাত্র 75 ওয়াট। আর হচ্ছে 340 আরপিএম। এটা প্রত্যেকটাই আরেকটা জিনিস। এই যে পারওয়াজ 2022, এই যে 100% পিওর কপার। মানে এতটা সুন্দর একটা জিনিস দেখেন আপনাদেরকে, 100% পিওর কপার পারওয়াজ ফোনটা অবশ্যই আপনি খোদাই করে, যদি অরিজিনাল পাক পারওয়াজ হয় সেক্ষেত্রে খোদাই করাটা অবশ্যই দেখিয়ে নেবেন, পিওর কপার কিনা সেটার দিকে দেখবেন। এই যে 2022 কিনা সেটাও দেখে নেবেন।
এই যে দেখেন আপনি এতটা যখন আপনি ঘুরবে এটা যেটা রাজকীয় যাবে আপনি লাগবে দেখেন মানে কতটা সুন্দর লাগে দেখেন। আর ওয়েটটা অনেক মানে ডাবল বেয়ারিংয়ের মোটর, কারণ হচ্ছে আপনার এই যে দেখেন কতটা সুন্দর দেখেন। এই যে দেখেন আরেকটা জিনিস আপনাদেরকে দেখা দিচ্ছে যে ডিমার কন্ট্রোল। আপনি এদিকে আবার একটা জিনিস করতে পারবেন, দেখেন এই যে দেখেন ডিব্রিজগুলো সবগুলো আছে, লেখা আছে 100% কপার, এনার্জি সেভিং। মানে যে মডেলটা হচ্ছে আপনার এটা মডেলটা হচ্ছে অ্যান্সার। এই যে দুইটা মডেলের নাম হচ্ছে অ্যান্সার আর এটা হচ্ছে অ্যাভিনিউসের মধ্যে দেখেন কতটা সুন্দর। মানে 2022-এর মধ্যে প্রত্যেকটা কিন্তু 2022 দেখেন খোদাই করে লেখা আছে। হ্যাঁ এই যে দেখেন 100% কপার, পাক পারওয়াজ, 3 পাকার মধ্যে রাজকীয় যেটা ভাব লাগবে এটা। এই দেখেন এই যে দেখেন মানে এতটা সুন্দর দেখেন দেখতে কতটা সুন্দর, মানে ওয়েট আছে 3টা ফ্যানেরই আপনার অনেক ওয়েট। মানে এত সুন্দর একটা ফ্যান যখন ড্রয়িং রুমে লাগান 3 পাকার মধ্যে ডিজাইনের মধ্যে খুবই ভালো লাগবে। এটার এখন বলা যায় যে ওয়ারেন্টি কত বছর। পাকিস্তানি ফ্যান একটা জিনিস ব্যয় হচ্ছে সবচেয়ে বড় কথা, ওয়ারেন্টি হয় কিন্তু গ্যারান্টি হয় না। আর এগুলো কবে লাগাইবেন সেটাই ভুলে যাবেন, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। আর এটা ওয়ারেন্টি পাবেন আপনি 20 বছর, যে কোনো সমস্যা হবে কোম্পানি 20 বছর ফ্রি সার্ভিসিং করে দেবে, যে কোনো প্রবলেম। 3 পাকার মধ্যে মানে পাক পারওয়াজের 2022-এর যে মডেলগুলো নেবেন সেক্ষেত্রে 20 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। বর্তমান যে প্রাইসটা বলি, বর্তমানের প্রাইস পড়বে আপনার 7,200 টাকা করে। 3 পাকার মধ্যে ডিজাইনেবলের মধ্যে 7,200 টাকার মধ্যে পেয়ে যাবেন অ্যান্সার মডেল আর হচ্ছে ভিনটেজ মডেল। 3টা মডেলে আপনি পেয়ে যাবেন একই দাম 7,200 টাকা। 3 পাকার মধ্যে একই দাম পড়বে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। আর প্রত্যেকটা জিনিসের সাথে যে ককগুলো আছে পেয়ে যাবেন, এই যে ককগুলো পেয়ে যাবেন। আর একটা জিনিস আপনি পাবেন এই যে রটের যে স্টিকটা। আগে যেমন সিস্টেম একটা জিনিস ছিল দেখেন, এই যে আগে যেমন স্ক্রু সিস্টেম ছিল না, আর এখন এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার নাট সিস্টেম এখন। আরেকটা জিনিস আপনাদের দেখে যে অনেকভাবে বলতে যে ভাই ডিজাইনটা খুলে যাবে কি না, না এটা খুলবে না। এই যে আপনি প্রত্যেকটা স্ক্রু সিস্টেম, আগে গাম লাগানো ছিল, এখন ফুল অ্যালুমিনিয়াম পাকা আর স্ক্রু সিস্টেম। আপনার এই যে দেখেন কতটা চমৎকার একটা ফ্যান। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।